এরা কষ্টের মধ্যেও কত সুন্দর হাসে, আর আমরা যারা সুখে থাকি তারপর আমাদের ভালো লাগে না, দূর ভালো লাগছে না। আসসালামু আলাইকুম। আসলে সিলেট খুব সুন্দর একটা নগরী, দেখেছেন। বাই জার্নি বাই বাস, রাতের বেলা বাসে চেপে সিলেটে চলে এসেছি। কিন্তু আমার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে সিলেট খুব সুন্দর একটা শহর, একটা বিভাগ। সিলেটের অনেক দর্শনীয় স্থানও রয়েছে। এখানে বাইকার থেকে শুরু করে পর্যটকরা প্রতিনিয়ত ভিড় করে, পাড়ি জমায়। বর্ষার সিজনে সিলেট শহরের বিভিন্ন জেলা আছে, অঞ্চল আছে, যে অঞ্চলগুলো দেখতে খুবই সুন্দর হয়, মনোমুগ্ধকর হয়। কিন্তু আমরা সবাই জানি সিলেটে কিন্তু এখন বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ দিকে রয়েছে। এই সময় আমরা কয়জন সামনে এসে দাঁড়ানোর চেষ্টা করেছি এই বন্যার্তদের মাঝখানে? এনিওয়েজ, সেটা বিবেচনায় যাব না, আসি মূল অংশে। আমরা Team Yamaha Roneash Club is going to do something for that flooded area. বন্যার্তদের মাঝে দেখি আমরা কোনো কাজ করতে পারি কিনা। উই গোনা এক্সপ্লোর সাম flooded areas এবং সেখানে আমরা কিছু রিলিফের ব্যবস্থা করছি। সো লেটস গো। যা দেখলেন, যা বুঝলেন, আমরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর ক্ষুদ্র চেষ্টা করছি ফ্রম ইয়ামাহা রাইডার্স ক্লাব। এবং প্যাকিং সব ডান এবং উই আর রেডি টু গো। সিলেট মানেই চায়ের দেশ মানেই সিলেট, আমাদের এই দেশ বাংলাদেশ। এবং দেখতে পাচ্ছেন পিছনে কি সুন্দর চা বাগান, খুবই ভালো লাগতেছে। I wish I could bring Esha, but no, not this time. এবার আসছি আমরা একটা কাজে, একটা উদ্দেশ্যে। এই কাজটা শেষ করে আমি এবার ঢাকা ব্যাক করে চলে যাব। তো ওভারঅল খুব ভালো লাগতেছে, যদিও কাজের জন্য আসা, বাট ঢাকার বাইরে ট্রাভেল করা আই অলওয়েজ এনজয়। এবং এয়ারপোর্টের দিকে আছি আমরা, এয়ারপোর্ট রোডে আছি। তো এখানে চা বাগান দেখলাম, তো একটু দাঁড়ালাম। আমরা এখন সুন্দর করে বাইকগুলো লাইন আপ করবো এবং এরপরে ওই যে স্টার্ট হয়ে গেছে। এরপরে উইল হেড টু আওয়ার ডেস্টিনেশন, যেখানে ফ্লাডেড এরিয়া আছে সেই জায়গাগুলোতে আমরা চলে যাব। ততক্ষণ সাথে থাকুন, এনজয় করতে থাকুন। আসসালামু আলাইকুম। আমরা ইয়ামাহা রাইডার্স ক্লাব বাংলাদেশ এবং আমরা বর্তমানে আছি সিলেটের 22 টিলা নামক এরিয়াতে। এবং আমরা জানি প্রত্যেকে যে বর্তমানে যে বন্যা পরিস্থিতি সিলেটে আসলে অনেক অবনতি হয়েছে এবং এই কারণে অনেক মানুষ কিন্তু, অনেকের ঘর বাড়ি কিন্তু পানির নিচে চলে গেছে। ফাইনালি আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আমরা সিলেটের 22 টিলা নামক জায়গায় যাব এবং এখানে আমাদের ত্রাণ সামগ্রী সব কিছু রয়েছে। এবং আমরা ওই রোডের ওই সাইড থেকে আসছি। আমরা আমাদের সাথে গালিব আছে এবং উপরে ড্রোন চলতেছে, ড্রোন শটে চলে যাবো কিছুক্ষণের মধ্যে।
আসসালামু আলাইকুম। কি নাম আপনার ভাইয়া? আপনাদের এখানে পানি কি আগে থেকে একটু কমছে মনে হয়? আচ্ছা, আমরা আসছি একটা ক্লাব থেকে, ইয়ামা রাইডার্স ক্লাব থেকে। আমরা আপনাদের জন্য শুকনা খাবার নিয়ে আসছি। এখানে যেই বক্সে খাবার দিব আমরা, প্রায় পরিবারের 5 জন খেতে পারবে, ঠিক আছে? আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ট্রানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। এইভাবে করে মানুষ আসতেছে, যার যার পার্সোনাল ভেহিকেল আছে, অর্থাৎ নৌকা আছে, এবং তাদেরকে আমরা ত্রাণ সামগ্রী এইভাবে করে পৌঁছে দিচ্ছি তাদের হাতে। These are the pilots. দেখেন কি স্পিডে রাইড চালাচ্ছে। এই যে কথাবার্তা বলে কোথায় আছে, পরিবারে কয়জন মানুষ আছে, সেই হিসাবে আমরা খাবার তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। একের পর এক নৌকা আসতেছে, একের পর এক নৌকা আসতেছে। এক একটা ইয়েতে 5 জনের খাবার আছে। আপনাদের ঘরে ওইদিকে দিয়ে আসা হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ। He became very nervous actually. তো ভালো ছিল, এরা কষ্টের মধ্যেও কত সুন্দর হাসে। আর আমরা যারা সুখে থাকি তারপর আমাদের ভালো লাগে না, দূর ভালো লাগতেছে না। বাট লুক এট দ্য সিনারিও বিহাইন্ড মি। আসলে এরা পানির মধ্যে বসবাস করতেছে, পানি কবে নামবে ঠিক ঠিকানা নাই, এই নামে এই কমে এই বাড়ে, এরকম একটা ব্যাপার। বাট স্টিল দে আর হ্যাপি, এবং এদের কাছ থেকে আসলে শেখার অনেক কিছু আছে, ট্রাস্ট মি। দ্যাটস র্যাপস ইট আপ। কাজ শেষ, এখন খাওয়া দাওয়া করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। ঢাকায় গিয়ে কাজ আছে। ভেরি সুন ইয়ামাহা R15M ডেলিভারি আমি নিয়ে নিচ্ছি। আশা করি সাথে থাকবেন। R15M নিয়ে ট্যুর হবে, জম্পেশ মোটর ব্লগ আসতেছে। জাস্ট কিপ ইউর ফিঙ্গার্স ক্রসড অ্যান্ড থ্যাঙ্কস টু ইচ অ্যান্ড এভরি ওয়ান আজকে যারা সাথে ছিল। এবং মানবতার পাশে যদি আমরা না দাঁড়াই, কারা দাঁড়াবে? আমাদের মতন মানুষ যারা আছে, সাধারণ মানুষ, তারাই কিন্তু দাঁড়াবো। থ্যাংক ইউ।